আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করতে চাইলে করতে পারবেন। আচ্ছা, আপনি যদি চান শুধু ফ্যান ব্যবহার করবেন, আপনি ফ্যানটাও ব্যবহার করতে পারবেন। ওকে। আর লাইটের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন কালারও চেঞ্জ হচ্ছে। এই দেখেন। আচ্ছা, এই যে ফ্যান স্টার্ট হয়ে গেল। এই যে দেখেন আপনার হ্যাঁ, ফ্যানের কিন্তু এখন কিন্তু পাখা মেলতেছে দেখেন। জি খুবই চমৎকার, মানে অসাধারণ। এটা যে শুধু ফ্যান তা না, এটা কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলবে। জি স্যার, সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো কোনো শব্দ হবে না, 100% সাউন্ডলেস ফ্যান। সাউন্ডলেস ফ্যান খুবই চমৎকার। দেখেন লাইট অন অফ হচ্ছে। এখন ফ্যানটা অফ করেন তো ভাই, আমরা দেখি। ফ্যানটা তো আমরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবো। হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ রিমোটে কাজ করতেছি। এই যে মোটরটা আমরা ব্যবহার করছি, মোটরের গ্যারান্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, জ্বলে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আজব একটা ফ্যান দেখাবো ভাই। এই ফ্যান, এটা কি ফ্যান না ঝাড়বাতি ভাই? ভাই এটা ঝাড়বাতি প্লাস ফ্যান দুইটাই। কি বলেন শামীম ভাই? একের ভিতর দুই। এটা কি উল্টা করে না বাউ করে? আমি তো এটা ভাই বাউ করে। আচ্ছা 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 আচ্ছা, এটা দেখেন খুবই চমৎকার ভাই। এটা ফ্যানের পাখা মেলে না কেন ভাই? এটা পাখাও মিলবে। এটা যখন আপনি বন্ধ অবস্থায় থাকবে তখন পাখাগুলো এইভাবে বসে থাকবে, মানে এগুলো এখন ঘুমাচ্ছে। হ্যাঁ, এখন ঘুমাচ্ছে। আচ্ছা আচ্ছা। আর যখন এটাকে আমরা জাগিয়ে তুলবো তখন পাখাগুলো মেলে যাবে। এটাকে এর জন্য এটার নাম দেওয়া হয়েছে আমরা লজ্জাপতি। হ্যাঁ, যেমন আপনি লজ্জায় আছে, ঢাকনা দিয়ে দিয়েছে। যখন লজ্জাপতি ঘাত আপনি ছোঁয়া দিলে বুঝে যায়, আবার ছোঁয়া দিবেন দেখবেন জেগে যায়। ঠিক সেই রকমই একটা ফ্যান আমরা নিয়ে আসছি। ওকে। আর এই ফ্যানটা হচ্ছে আজব একটা ফ্যান। আচ্ছা, কই থেকে নিয়ে আসছেন শামীম ভাই? এটা আমরা ডাইরেক্ট সরাসরি আপনার দেশের বাইরে থেকে আনা হয়। আচ্ছা, এগুলো সব আপনার চাইনিজ প্রোডাক্ট। ওকে। কিন্তু কোয়ালিটি অনেক ভালো। এটা পাখাগুলো কি ফাইবারের পাখা তাই তো? এগুলো ফাইবারের পাখা, 8 পাখা। 8 পাখা, 1 2 3 4 5 6 7 8 পাখা। এটা 8টা পাখা। এই যে এটা কিন্তু এখন কিন্তু ফুল থেমে গেছে। হ্যাঁ, এখন হলো ঘুমাচ্ছে। আর ভেতরে লাইটটা কি অন অফ হবে? হ্যাঁ, লাইটটা আপনার কালারও চেঞ্জ হবে। ওয়াও, আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করতে চাইলে করতে পারবেন। আচ্ছা, আপনি যদি চান শুধু ফ্যান ব্যবহার করবেন, আপনি ফ্যানটাও ব্যবহার করতে পারবেন। ওকে। আর লাইটের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, এই যে দেখেন। কালারও চেঞ্জ হচ্ছে। এই দেখেন। আচ্ছা, খুবই চমৎকার। এই যে। আচ্ছা, যারা এটা ভাই এখন ফ্যান চলে না কেন ভাই? আমি ফ্যান চালায় দেখাই। আচ্ছা, ফ্যান চালান, নাইলে কেমনে বুঝবো? দেখেন এই যে ফ্যান স্টার্ট হয়ে গেল। এই যে দেখেন আপনার ফ্যানের কিন্তু এখন কিন্তু পাখা মেলতেছে দেখেন। জি, খুবই চমৎকার, মানে অসাধারণ। এটা যে শুধু ফ্যান তা না, এটা কিন্তু ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে তুলবে। জি। আচ্ছা, এটা ফাইবারের পাখা, 8 পাখা। বাতাস কেমন হবে ভাই? একদম মিষ্টি বাতাস, একদম ঠান্ডা কোল বাতাস। ওয়াও, এই দেখেন এখন কিন্তু ফ্যান পুরো ছড়ায় গেছে। ওয়াও, দেখেন পাখাগুলো কি চমৎকার লাগছে। জি, খুবই সুন্দর দেখতে। যারা আসলে 8 পাখার ফ্যান নিতে চান ফাইবারের, আর এখানে এগুলো হচ্ছে ক্রিস্টাল তাই তো? জি, এটা হলো ক্রিস্টাল, এর মধ্যে ভিতরে লাইট আছে। আচ্ছা, কালার চেঞ্জ করে তো ভাই? চেঞ্জ করা যায়। এই দেখেন সাদা। এই দেখেন। ওকে, এটা হচ্ছে আবার সাদার ভেতরে দুইটা কালার আছে। আচ্ছা, আরেকটা আছে গোল্ডেন কালার। খুবই চমৎকার। তো যারা এই 8 পাখার ফ্যান নিতে চান, এটা মূলত ভাই বাহিরের দেশের কোনো ওয়ারেন্টি গ্যারান্টি? আমাদের দেশের বাইরের এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি আছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ফ্যানগুলো কোনো শব্দ হবে না, 100% সাউন্ডলেস ফ্যান। সাউন্ডলেস ফ্যান। আচ্ছা আচ্ছা, কোনো শব্দ পাবেন না। আর এই ফ্যানটা যদি আপনি একটানা 72 ঘন্টা চালান, চুল পরিমাণ বাতাস গরম হবে না। কি বলেন ভাই? 72 ঘন্টা সময়? হ্যাঁ, মানে টানা 72 ঘন্টা চালালেও ফ্যান কিন্তু গরম হবে না। এই যে বাতাস গরম হবে না। উপরে যদি আমরা দেখাই, উপরে হচ্ছে সব অ্যান্টিক কালার। জি, কালারটা কিন্তু অ্যান্টিক কালার। এটা দেখেন ঘরের সৌন্দর্য বাড়িয়ে তুলবে। আর এখানে ক্রিস্টাল যে পাথরগুলো আছে, আমরা একটু কাছ থেকে আপনাদেরকে দেখাই। দেখেন ক্রিস্টাল পাথরগুলো, এগুলো ময়লা হলে আপনারা পরিষ্কার করতে পারবেন। হ্যাঁ, যেভাবে খুশি ধুইতে পারবেন। ভাই, এটা ফ্যানের স্পিড বাড়ানো কমানো যাবে? হ্যাঁ, এটার মধ্যে আপনার রিমোট আছে, আপনি রিমোটের ধারেটা অপারেটিং করতে পারবেন। ওকে, দেখেন এখানে লো আছে, মিডিয়াম আছে, হাই আছে। আচ্ছা, এটা হলো স্টপ। আর এটা হচ্ছে আপনার টাইম সেটিং। আমরা কিন্তু কোনো ফ্যানে এরকম দেখি না যে টাইম সেট করা যায়। আচ্ছা, আমাদের দেশে অনেক সময় দেখা গেছে রাত্রেবেলা শীত লাগে, তখন ফ্যানটা আমরা বন্ধ করে দিই। ওই ক্ষেত্রে আপনি ঘুম নষ্ট করতে পারবেন না। আপনি এখন টাইম সেট করে দিচ্ছেন, 1 ঘন্টা 2 ঘন্টা 4 ঘন্টা 8 ঘন্টা পর্যন্ত টাইম সেট আপ করা যাবে। আপনি 4 ঘন্টা দিচ্ছেন, 4 ঘন্টা পর সে নিজেই বন্ধ হয়ে যাবে। আপনাকে হাত দিয়ে বন্ধ করতে হবে না। আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা যেটা বলছিলাম, এটা কিন্তু হচ্ছে চমৎকার এক মায়াবী তাই তো? জি, মায়াবী ফ্যান। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার। দেখেন লাইট অন অফ হচ্ছে। এখন ফ্যানটা অফ করেন তো ভাই, আমরা দেখি। ফ্যানটা তো আমরা রিমোট কন্ট্রোলের মাধ্যমে কিন্তু অন অফ করতে পারবো। হ্যাঁ, এটা আমরা সম্পূর্ণ রিমোটে কাজ করতেছি। ওয়াও, খুবই চমৎকার। দেখেন মায়াবী ফ্যান, 8 পাখার, ফাইবারের পাখা। তো ওয়ারেন্টি গ্যারান্টি কি বলছেন? এটা 12 বছর ওয়ারেন্টি দিচ্ছি আমরা। 12 বছরের মধ্যে যদি আপনার ফ্যানে কোনো সমস্যা হয় তাহলে আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। আচ্ছা, আর এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে 100% কপার মোটর প্লাস রোলার মোটর। এই রোলার মোটর কারণে কিন্তু ফ্যানে কোনো শব্দ হয় না। পাখাটা কি চমৎকার লাগছে দেখেন, অসাধারণ আর কি। দেখার মতো কিন্তু একটা 8 পাখার ফ্যান। ওকে, দেখে মনে হচ্ছে আমার তাল পাতার মতো আর কি। জি জি। আচ্ছা, খুবই জোস।
ওকে, দেখার মতো। তো এই ফ্যানটা আপনার ঘরের সৌন্দর্য কিন্তু বাড়িয়ে দিবে। এটা ফ্যান প্লাস হচ্ছে ঝাড়বাতি। এটার দাম কেমন রাখছেন স্বামী ভাই? এটা আমরা মূল্য দিচ্ছি, অনেকেই ভাববেন যে ভাই এত সুন্দর একটা ঝাড়বাতি কিনলেও আপনার 10, 15, 20 হাজার টাকা লেগে যায়। তো এখন যেহেতু আপনি ফ্যান প্লাস ঝাড়বাতি প্লাস অ্যাক্টিভ লাক্সারি আইটেম, রিমোট কন্ট্রোল এবং রিমোট কন্ট্রোল, এগুলা কিন্তু মূল্যর বিষয় না। বিষয়টা হচ্ছে এগুলো পছন্দ প্লাস শখ এবং শৌখিনতা। আপনি অনেক টাকা, কয়েক কোটি টাকা খরচ করে বাড়ি তৈরি করে থাকেন, কিন্তু আপনি ফ্যান কিন্তু একটা মনের মতো লাগাতে পারেন না, তাই না? ঠিক ওই রকম যারা ডুপ্লেক্স বাড়িগুলো করে থাকেন, ঠিক সেই জায়গায় অনেকে আছে সিলিং এ আপনার ডেকোরেশন করে থাকেন, ওই ডেকোরেশন ম্যাচিং করার জন্য আপনার ফ্যান ব্যবহার করতে চান। ঠিক ওই সময় আমরা এই ফ্যানগুলো আপনারা ওই জায়গাতে এগুলো ব্যবহার করবেন এবং সৌন্দর্য বাড়ায় তুলবে। আর এর মধ্যে কালার আছে হলো দুইটা কালার। এই যে পাখাগুলো দেখতেছেন, এটা হচ্ছে কফি কালার পাখা, আর একটা হবে হলো হোয়াইট কালার পাখা। ও, সাদাও হবে? হ্যাঁ, একদম সাদা। কেউ যদি চায় সাদাটাও নিতে পারবে। হ্যাঁ, যদি চায় কেউ সাদাটাও নিতে পারবে। মানে এই পাখাটা যেরকম কফি কালার আপনারা দেখছেন, এটা চাইলে আপনারা কিন্তু সাদাও নিতে পারবেন। হ্যাঁ, সাদাও নিতে পারবে। আর দামটা কেমন রাখছেন স্বামী ভাই? এটার মূল্য দিচ্ছি আমরা 28500 টাকা। আচ্ছা, 28500 টাকা। আর এই যে মোটরটা আমরা ব্যবহার করছি, মোটরের গ্যারান্টি দিচ্ছি 5 বছর। 5 বছরের মধ্যে যদি আপনার মোটর পুড়ে যায়, জ্বলে যায়, আমরা ফ্রিতে চেঞ্জ করে দেব। জি। আর পুরো টোটাল ফ্যানের ওয়ারেন্টি দিচ্ছি আমরা 12 বছর, এক যুগ 12 বছরের মধ্যে যদি আপনার ফ্যান কোনো সমস্যা হয়, আমরা ফ্রিতে সার্ভিস করে দেব। প্রাইসের দাম আমাদের ফিক্স। আপনার দেখা গেছে যদি ঢাকায় নেন, তাহলে আমরা ক্যাশ অন ডেলিভারি দিই। যদি আমাদের শপে আসতে চান, একদম নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদ এসে আমাদেরকে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আর ঢাকার বাইরে, যারা ঢাকার বাইরে নেবেন, আমরা কোরিয়ারে দিব। অনেকেরই আছে কোরিয়ারে যাওয়ার লোক থাকে না, বা কোরিয়ারটা অনেক দূর হয়ে যায়, ওই ক্ষেত্রে আমরা ঢাকাতে লোক দিয়ে আপনার বাড়িতে পৌঁছে দিব, এবং কোরিয়ারের মাধ্যমে আমরা হ্যান্ড ডেলিভারি করে দেব। আর প্রবাসী ভাইদেরকে বলবো যে প্রবাসী ভাই যারা আছেন, তাদের জন্য আমরা অনেক টাকা খরচ করে বাড়ি করছেন, কিন্তু বাড়ির সৌন্দর্য বাড়ানোর জন্য আপনাকে এই ফ্যানটা অবশ্যই প্রয়োজন। আমাদের সাথে যোগাযোগ করবেন, প্রয়োজনে আমরা লোক দিয়ে আপনার বাড়িতে মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করে দেব। তো যারা এই ধরনের রাজকীয় ফ্যান নিতে চান, আপনারা চলে আসতে পারেন চিশতি ট্রেডার্স, ঢাকা নিউ মার্কেট। এটা নিউ মার্কেটে দেখেন কত সুন্দরভাবে আপনার এই ফ্যানগুলো, আপনারা চাইলে যে রিমোটে বাড়িয়ে 1 2 3 4 5 তিনটা স্পিড আছে, আপনার লো আছে, মিডিয়াম হাই আছে। আচ্ছা, এই স্পিডে দেখেন কোনো ধরনের শব্দ হবে না। যারা এই ধরনের ফ্যানগুলো নিতে চান, সারা বাংলাদেশ থেকে আপনারা কিন্তু নিতে পারবেন। তো চমৎকার একটা ফ্যান। ওকে, তো সেক্ষেত্রে দেখেন আপনার কালার কিন্তু চেঞ্জ হচ্ছে, আমরা যেটা বলছিলাম। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। পাখা হবে 8টা ফাইবারের ফ্যান। আর এটার নাম বলতে হবে, কি নাম ভাইয়া? এটার নাম বলতে হবে লজ্জাপতি ফ্যান। আর আপনার ভিডিও যারা দেখে আসবে, আমরা তাদের জন্য একটা বিশেষ সুবিধা রাখছি। আপনার ঢাকার থেকে একদম মানে বাংলাদেশের যে কোনো প্রান্তে নেন, আমরা সম্পূর্ণ কুরিয়ার চার্জটা ফ্রি করে দেব। ডেলিভারিটা ফ্রি, ডেলিভারি চার্জ বাংলাদেশের যে কোনো জায়গায়, একদম যে কোনো জায়গায় নেন, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা তো ফিটিং করা ইজি, যে কোনো একদম ফিটিং করা ইজি, আপনি যে কোনো লোক করতে পারবেন। এবং অনেকে আছে দেখা গেছে ফিটিংটা করতে আপনার একটু সমস্যা মনে হচ্ছে, আমাদের সাথে এই মুহূর্তে ভিডিও কলে ফোন দিবেন, আমরা দেখাই দেব। তো সারা বাংলাদেশ থেকে আপনারা চাইলে কিন্তু চমৎকার এই ফ্যানটা কালেক্ট করতে পারেন।